আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমডি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর বন্ধুরা, অনেকের রিকোয়েস্ট ছিল 35,000 টাকার মধ্যে একটা পিসি বিল দেখানোর জন্য। আর পুরো পিসিতে একটা হোয়াইটের কম্বিনেশন থাকবে, মনিটর হোয়াইট হবে, কেসিংটা হোয়াইট হবে, কিবোর্ড মাউসটা হোয়াইট হবে এবং এনভিএমই র্যামটাও হোয়াইট থাকবে। মোটামুটি হোয়াইট একটা কম্বিনেশন করে আজকে পুরো বিলটা সাজিয়েছি 35,000 টাকা দিয়ে। আর এই 35,000 টাকার মধ্যে আপনাদের পছন্দের জাতীয় প্রসেসর AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা রেখেছি। তবে ছোট্ট একটা মন খারাপের খবর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। সেটা হচ্ছে যে গতকাল থেকে সব ধরনের Ryzen 5 5600G প্রসেসর এবং 5700G প্রসেসরের দাম কিছুটা বেড়েছে। আগের সপ্তাহের তুলনায় 500-700 টাকা দাম বেড়েছে। আগের তুলনায় আগে যে প্রাইসটা আমরা করতাম আপনাদেরকে, সেই প্রাইসটা হয়তো এখন রাখতে পারবো না, বাট যেই প্রাইসটা দিয়ে আজকে অফারটা দিয়েছি, আমি চেষ্টা করেছি আজকে এই খারাপ বাজারে সর্বোচ্চ ভালো প্রাইসটা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করেছি। আর প্রাইসটা আপনাদের পছন্দ হবে। এই 35,000 টাকার প্যাকেজের মধ্যে আপনাদের জাতীয় প্রসেসরের সাথে অন্যান্য কী কী কোম্পানি রেখেছি একটু আলোচনা করি সব প্রোডাক্ট নিয়ে। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। যেহেতু একটু আগে বলেছি যে কিছুটা দাম বেড়েছে। আগে আমরা 11,700 টাকা এই প্রসেসরটা আপনাদেরকে ধরতাম। 11,700 টাকা যখন আপনাদেরকে এই প্রাইসিংটা করেছি, তখন আমরা কিছুটা প্রাইস মাইনাস করে আমাদেরকে একটু বেশি টাকা দিয়ে এই প্রসেসরটা কিনতে হতো। বাট প্রাইস মাইনাস করে আমরা এই প্রসেসরটা 11,700 টাকা ধরতাম, বাট এখন ধরতে হবে 12,000 টাকা। কিছুটা বেশি হবে, এখনও লস থাকবে প্রসেসরে। যাই হোক, এগুলো আসলে ভিডিওতে বললে আপনাদের সাথে আসলে এটা ঠিক হবে না, বলাও ঠিক না। আজকে আমরা এই প্রসেসরটা 12,000 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পুরো পিসিবিলে রেখেছি। এবং আমি আশা করি যে প্রাইসটা রেখেছি এই প্রাইসটাও আজকের জন্য খুব দারুণ প্রাইস। নিশ্চয়ই আপনারা এফোর্ড করতে পারবেন। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। যেহেতু 35,000 টাকার মধ্যে বাজেটটা করতে হবে, অনেক কিছু ক্যালকুলেশন করেছি যে MSI 450 MA Pro Max এই মাদারবোর্ডটা দিলে হতে 37-38,000 টাকা বাজেট হয়ে যাবে। এই মাদারবোর্ডটা পিসিবিলটা পছন্দ করেছি এবং 5600Gর সাথে 22টার এই মাদারবোর্ডটা খুব ভালো যাবে। 22টার A520MS এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড আজকে পিসিবিলে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল মাদারবোর্ড হবে। আর আপনারা এই মাদারবোর্ডটাতে একটা NVMe স্লট, 2টা RAM স্লট, HDMI DP পোর্ট পেয়ে যাবেন। 6,800 টাকা আজকে মূল্য ধরেছে এই মাদারবোর্ডের। এবং প্রাইসটা নিশ্চয়ই আপনারা পছন্দ করবেন। খুব ভালো প্রাইসিং করেছি, যেহেতু অফিসিয়াল মাদারবোর্ড 520 চিপসেটের ওয়ান অফ দ্য বেস্ট বোর্ড হবে। নিশ্চিন্তে আপনারা 5600Gর সাথে নিতে পারেন। আজকে 22টার এই মাদারবোর্ডটা পিসিবিলে ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। ভিডিও শুরুতে বলেছি যে আমি পুরো বিল্ডে একটা হোয়াইটের কম্বিনেশন রাখতে চেষ্টা করেছিলাম, সব ডিভাইসটা যেন হোয়াইট হয়। অনেকে হোয়াইট বিল্ড করতে চান, এই জন্য কিংসম্যানের 8GB DDR4 32 MHz এটা গেমিং র্যাম পিসিবিলে রেখেছি। সুন্দর সিলভার হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স অনেক ভালো। 2200 থেকে 2250 টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। যেহেতু অফিসিয়াল র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি এবং আফটার সেল সাপোর্টটা অনেক ভালো। সব কিছু চিন্তা করে আজকে আমি এই অফারে কিংসম্যানটা পছন্দ করেছি আপনাদের জন্য। খুব সুন্দর একটা NVMe দিয়েছে কিংসম্যানের CAM 600 এই মডেলের 256GB একটা NVMe আজকে এই পিসিবিলে পছন্দ করেছি। বন্ধুরা, সবচেয়ে মজার দিক হচ্ছে এই প্যাকেটের ভিতরে যে NVMeটা আছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে NVMeর উপরটা হিটসিং আছে। এই হিটসিংটা হচ্ছে হোয়াইট। আজকে কিংসম্যানের CAM 600 256GB হোয়াইট NVMe দিয়ে আজকে পুরো অফারটা নিয়ে আসছি। দামটাও ভালো হবে। অনেকে NVMeটা 2900-3000 টাকা সেল করেন, বা আমি আজকে এই পিসিবিলে ডিসকাউন্ট করে 2650 টাকা রেখেছি এই পিসিবিলে। কিংসম্যানের CAM 600 এই NVMeটা অফিসিয়াল NVMe হবে। আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন। সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। অনেকে এই কম্পিউটার কেসটা খুবই পছন্দ করেন। আমি আলাদা করে পাওয়ার সাপ্লাই কম্পিউটার কেস দেই না, বাজেট যেহেতু বেড়ে না যায় এই জন্য। কারণ এই কম্পিউটার কেসে যে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে Ryzen 5 5600Gর জন্য সো এনাফ। সো আপনারা নিশ্চিন্তে এই কম্পিউটার কেস দিয়ে পিসিবিল করতে হয়। আর মডেল হচ্ছে বেলোডোবে BTM200 হোয়াইট এই মডেলের মাইক্রোসেটের কম্পিউটার কেস আজকে অফারে রেখেছি। ইনবিল পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। পাওয়ার সাপ্লাই 200 ওয়াটের হবে, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং হোয়াইট সুন্দর একটা কম্পিউটার কেস হবে। সামনে এবং পিছনে মিলে 3টা RGB ফ্যান, সাইডে ফুল টেম্পার গ্লাস সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। খুব গুছানো একটা কম্পিউটার কেস হবে। 3400 টাকার আশেপাশে প্রাইসটা হবে। এবং আমি মনে করি যে এই 3400 টাকার আশেপাশে পাওয়ার সাপ্লাই সহ হোয়াইট কম্পিউটার কেস ভালো, মানে ওয়ান অফ দ্য বেস্ট কেস হবে। আপনারা নিশ্চিন্তে এই কম্পিউটার কেস দিয়ে পিসিবিল করতে পারেন। আজকে আমি এই কম্পিউটার কেসটা পিসিবিলে রেখেছি। বন্ধুরা, যেহেতু বলেছি যে হোয়াইট একটা বিল নিয়ে আসছে আপনাদের সামনে, হোয়াইট একটা মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছে। আপনারা অনেকে এই হাই পাওয়ারের মনিটরটা পছন্দ করেন। হাই পাওয়ারে বর্ডারলেস 75 Hz একটা মনিটর দিয়ে আজকে পুরো অফারটা নিয়ে আসছি। সুন্দর লুকস একটা মনিটর হবে। আপনারা পিছনটাও দেখতে পারেন।
আমি আনবক্সিং করে রেখেছি যাতে করে আপনারা পুরো মনিটরটা দেখতে পান। সুন্দর হোয়াইট একটা মনিটর, স্ট্যান্ডটা সিলভারটা স্ট্যান্ড, সামনে হোয়াইটের একটা কম্বিনেশন আছে, পিছনে ফুল হোয়াইট। সো যারা হোয়াইট প্রেমী আছেন তারা নিশ্চিন্তে হাই পাওয়ার এই মনিটর নিতে পারেন। বাজেটটা কিন্তু খুবই নাগালের মধ্যে, 7,300 টাকার মধ্যে 2 বছর ওয়ারেন্টি সহ আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন। বন্ধুরা একটা জিনিস না বললেই নয়, আপনারা এই মনিটরটাতে যে কার্টুনটা আছে এখানে কার্টুনে লেখা আছে যে এটা আইপিএস প্যানেল, বাট বন্ধুরা এটা কিন্তু আইপিএস প্যানেল না। অনেকে এই মনিটরে কার্টুন দিয়ে বা ইনটেক মনিটরটা দিয়ে ভিডিও করবে, বলবে যে এটা আইপিএস প্যানেল। ভুল করবেন না বন্ধুরা, এটা আইপিএস প্যানেল না, এটা ভিএ প্যানেল। আমি জেনে শুনে সব কিছু জেনে এই কথাটা বলছি। কেউ যদি ভিডিওতে বলে থাকে যে এটা আইপিএস প্যানেল, উনি ভুল বলবে, ওনাকে কারেকশন করে নিতে হবে। এটা ভিএ প্যানেলের মনিটর, বাট 75 হার্টজের বর্ডারলেস মনিটর হোয়াইট। এই জিনিসটা ক্লিয়ার করা দরকার ছিল। অনেকে এসে বলবেন যে ভাই অনেকে ভিডিওতে বলছে যে এটা আইপিএস প্যানেল, আপনি কেন ভিএ প্যানেল বলছেন? সো কনফিউশনটা দূর করে দিলাম। এটা ভিএ প্যানেলের 75 হার্টজের বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর দিয়ে আজকে অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আর এটা ব্র্যান্ড হচ্ছে আওলা। আপনারা অনেকে এই ধরনের প্যাকেজে আমাদের কাছ থেকে দেখেছেন যে আমরা আইএমএসের AN300 এই কম্বো সেটটা দিয়ে বেশি অফার দিয়েছি, বাট যেহেতু একটা সাদার কম্বিনেশন রেখেছি এই জন্য আমি আওলার F3061 এই মডেলের কিবোর্ড মাউস একটা গেমিং কম্বো সেট রেখেছি। আমি একটু আনবক্সিং করে এখানে রেখেছি আপনাদের জন্য যাতে করে দেখতে পান। সুন্দর হোয়াইট একটা মাউস হবে, চমৎকার একটা গেমিং হোয়াইট মাউস, পাশাপাশি চমৎকার একটা হোয়াইট কিবোর্ড হবে, ভালো একটা গেমিং কিবোর্ড হবে। দেখতে লুকসটা খুবই সুন্দর এবং এই কিবোর্ডটা জাকিয়ে দিয়েছি, সবাই পছন্দ করেছে। সো আপনিও নিশ্চিন্তে নিতে পারেন। বাজেটটা কিন্তু নাগালের মধ্যে, 850 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টির সাথে থাকবে। বন্ধুরা যাদের বাজেট 35,000 টাকা, ইউনিভার্স টেকনোলজি থেকে একটা পিসি বিল করতে চান, আপনাদের জন্য আমিন ভাই অলওয়েজ আছি সব ধরনের সাপোর্টে। যে কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয় বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের প্রয়োজন জেনে নেবেন, আর ডিরেক্টলি কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর বন্ধুরা এই পিসিটা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত এই অফারটা দেখলে যদি পছন্দ হয়, পিসিটা নিতে ইচ্ছা পোষণ করেন, আমাদের সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে যায়, সুভাষ সরকার আইসিডি ভবন এলিফোর ঢাকা। সাপ্তাহিক ছুটির মঙ্গলবার মঙ্গল ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের পিসি অথবা যে কোনো ধরনের কম্পিউটার ডিভাইস নিতে পারবেন। আর আসতে প্রবলেমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আর ভিডিওর কোনো কথা বুঝতে যদি অসুবিধা হয়, ভিডিও নিচে ডেসক্রিপশনে সুন্দর করে সব ইনফরমেশন দেওয়া আছে, ওখান থেকে সব ডিটেলস জেনে নেবেন। অলওয়েজ আপনাদেরকে সব ডিটেল ইনফরমেশন দিয়ে থাকি, কোনো প্রোডাক্টের ইনফরমেশন হাইড করার চেষ্টা করি না, অলওয়েজ এটা করি। এবং শপে যখন আসেন তখনও আমি চেষ্টা করব সব ধরনের আলোচনা আপনাদেরকে ওপেনলি খোলামেলা আলোচনা করতে, সব কিছু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, কোনটা ভালো কোনটা খারাপ। তো বন্ধুরা আমাদের ইউনিভার্স টেকনোলজি ভিডিও ভালো লাগলে পিসি নিতে চলে আসবেন, যে কোনো প্রোডাক্ট নিতে চলে আসবেন, আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা আপনাদের সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।